সেকেন্ড ডে। এখন সকাল প্রায় 7টা বাজে। আমরা উঠলাম। এই যে আমাদের গামছা, এই ছিল আমাদের তাঁবু। রাতের বেলা আমাদের তাঁবু, আমরা রাতে এখানে ছিলাম। এই যে সবাই, ভাইয়া কি অবস্থা? হ্যাঁ, এই যে সবাই রেডি হচ্ছে। আমাদের আজকে সেকেন্ড ডের বিচ হাইকিং শুরু হবে নাস্তা খাওয়ার পরে। আমাদের এই যে ছোট মামুনি, ও রেডি হচ্ছে। এটা একটা স্কুলের মাঠ, হ্যাঁ, আর সুপারি বাগান, এরপরে পাহাড়। বেশ কুয়াশা কুয়াশা ভাব আছে। রাত্রে শেষের দিকে বেশ ঠান্ডা পড়ছিল, প্রায় 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল। এখন আমরা হাঁটাহাঁটি করব, একটু বিচের দিকে যাব, সকালবেলার বিচটা দেখতে। আফরা পড়তে যাচ্ছে, মক্তবে। ও মক্তবে পড়বে। ঠিক আছে আফরা। আমরা বিচের দিকে যাচ্ছি। এখন মনে হয় বিচে ভর জোয়ার, দেখি কি অবস্থা। সকালটা বেশ চমৎকার। সকালবেলা বিচে আসলাম। এখন ঝাউ গাছ, প্রচণ্ড ঢেউ। এখন জোয়ার। আর এই যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, এই খুঁটিগুলোর মধ্যে জাল পাতা আছে, আমরা কালকে দেখলাম। এই জালে যখন ভাটা লাগবে তখন এখান থেকে আটকা পড়া মাছগুলো তারা উঠে নেবে। এখানে বেশিরভাগই হলো পোনা মাছ এরা নেয়। একজন মনে হয় মাছ ধরতেছে, দেখি কি করে। বড়শিতে মাছ ধরতেছে। এই দৃশ্যটা দেখা যাচ্ছে। বড়শি। আপনি মাছ ধরেন এটা কি বড়শি দিয়া? বড়শি দিয়া। ও, সব সময় ধরেন এরকম? সময় ধরি, মানে তরকারি না থাকলে ধরতে আসি আর কি। আচ্ছা, মানে বিক্রির জন্য না, খাওয়ার জন্য? ধরি ওখানে মাঝখানে যায়। মাঝখানে যায় নৌকা দিয়া? ও, আপনার নৌকা আছে? ওই যে এটা, ও এটা আমরা কালকে সন্ধ্যায় বসেছিলাম এটার উপরে। এইটা। আর এমনি
মাছ পাওয়া যায় কি আপনার বড়শিতে মাছ কি পাওয়া যায়? বড়শিতে মাছ পাওয়া যায়, বড় বড় গুলগা মাছ। হ্যাঁ, বড় বড় গুলগা মাছ। আচ্ছা কত বড় এটা, মানে কত কেজি হতে পারে? 2 কেজি 2.5 কেজি গুলগা মাছ পাওয়া যায়। তাই, আচ্ছা আচ্ছা। এখানেই বাড়ি আপনার? হ্যাঁ, এখানে বাড়ি। ভাই মাছ ধরতেছে আজকে, এখনো পান নাই? এখন পাই নাই, আইসি এখন ভাই মাত্র আইসি। মাত্র আসছেন? আচ্ছা ঠিক আছে ভাই, মাছ ধরেন, আমরা দেখি একটা বড় মাছ পান। এই আমাদের বিচ হাইকিংয়ের একটা বড় ইয়েই হলো, আমরা সব সময় যে সাধারণ ইয়েগুলোতে যাই নাকি কক্সবাজার, সেন্ট মার্টিন, এগুলি বাণিজ্যিক ট্যুর, কিন্তু আমাদের এই বিচ হাইকিংটা বাণিজ্যিক ট্যুর না, এবং একটা লম্বা সময়ব্যাপী আমরা বিচ দিয়ে হাঁটবো। এই জন্য আমরা স্থানীয় লোকজনের সাথে পরিচিত হওয়া, এবং একটা বিচ আপনি দেখেন একেবারেই মানুষজন নাই, একদম নীরব। হ্যাঁ, একেবারে মনে হয় যে নিজের একটা প্রাইভেট বিচ পুরো। মানে এইটার একটা যে ফিল, এইটা আসলে না আসলে বোঝা যাবে না। দেখেন একদম কেউ নাই, আমরা কয়েকজন ছাড়া এই পুরো বিচে আর কেউ নাই। আর এখানে সমুদ্রের পানিগুলো দেখেন একদম স্বচ্ছ। এইটা সেন্ট মার্টিনে পাওয়া যায়, আর নাকি কক্সবাজারে আসলে এরকম পাওয়া যাবে না। প্রচুর লোক, ভিড়, গ্যাঞ্জাম, হইচই, আর এটা একেবারে মানে উপভোগ করার মতন একটা জায়গা। আসলে থাকি ভাই, সমুদ্রের এই রূপ আমরা যেটা দেখলাম এবার, মনে হয় জীবনে কখনো ভুলবো না। হয়তো জীবনে আর কখনো এইভাবে বিচ হাইকিং করতে পারবো কি না, আর জায়গাগুলো এরকম থাকবে কি না। কারণ সামনে যদি ট্রেন লাইন চালু হয়ে যায়, হয়তো এই জায়গাগুলো লোকের লোকারণ্য হয়ে যাবে। অনেক বেশি হোটেল মোটেল হয়তো এখানেও হয়ে যাবে, এখানে হয়তো লোকে গিজ গিজ করবে। এই নিরিবিলি পরিবেশ হয়তো থাকবে। উপভোগ করে গেলাম আমরা, আমাদের তৌফিক হয়েছে, আল্লাহ আমাদের তৌফিক দান করেছে। আল্লাহ আমাদের এই সুযোগটা করে দিচ্ছে, মানে একেবারেই মানে নিরিবিলি, একেবারেই নিরিবিলি। হোয়াট এ বিউটি, হোয়াট এ বিউটি। মানে এর সৌন্দর্য মানে বলে বোঝানো যাবে না, এখানে না আসলে বোঝা যাবে না যে ক্যামেরা দিয়েও বোঝানো কি যাবে সুন্দর। না। এটা যে রং, কালার, শব্দ, হ্যাঁ। আসলে ক্যামেরায় কতটুকু আসবে। আমাদের সবাই হাঁটা শুরু করছে, আমরা সেকেন্ডের হাইকিং শুরু করলাম নদীর সমুদ্রের পাড় ধরে। আমরা আজকে 18 থেকে 20 কিলোমিটার হাঁটব। আর এই সমুদ্র বারবার একই কথা বলতে হয়, দেখেন আমরা নিজেরা ছাড়া কোনো লোক নাই, একদম নিরিবিলি, একেবারেই নিরিবিলি। বোটগুলা, আর এই পাশে পাহাড়, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। গাঢ় নীল পানি, ঝিনুক, প্রচুর মরা ঝিনুক। আপনি ওখানে দাঁড়াতে পারবেন, আপনারা সব ছবি তুলতে। লেখাপড়া করো না? করি হ্যাঁ, কোন ক্লাসে? তৃতীয় শ্রেণী। মামনি তুমি কি করো? মামনির নাম কি? উম্মে সালমা। তোমার নাম কি? জন্নতারা। জান্নাতারা। হরি বাপরে, সাংঘাতিক সুন্দর নাম। লেখাপড়া করো তোমরা? হ্যাঁ, লেখাপড়া করো? কোন ক্লাসে? মাদ্রাসায়। উম্মে সালমা, উম্মে জান্নাত না? উম্মে জান্নাত। দাঁড়া, তোমার সাথে ছবি তুলবে একটা। দাঁড়াও, আমি একটু ভিডিও করে নিই ওদের সাথে। অনেক মরা ঝিনুক পড়ে আছে এখানে, অনেক ঝিনুক। এগুলি এক এক জায়গায় এক এক রকম।
এই যে ঝিনুক আবার সব জায়গাতে পাওয়া যাবে না, এইখানে অনেকগুলো আছে, আবার অন্য জায়গায় নাই। এটাই একটা আজব সমুদ্রের ভিতরে। এই যে এখানে আসতেছে ঝিনুক অনেক। এখানে বড় বড় প্রবাল, আমি যাচ্ছি সামনে। নাই, তুমি নাই, আমাদের ঘাতক। কি ভাই আপনাদের শেষ? হয়েছে, শেষ হয়েছে? এগুলো তো সাংঘাতিক রকম সুন্দর। বাংলাদেশে যে এমন একটা ভিউ পাবো আশাও করি নাই। মানে অনেক সুন্দর না, লোকজন নাই, কিছু না, একদম নীরব। মনে হচ্ছে একটা প্রাইভেট একটা বিচ আছে। প্রাইভেট বিচ। একেবারে প্রবাল দিয়ে ওয়ালের মতো হয়ে গেছে। পাগল মন মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ। আমাদের ভাবের গায়ক মানুষের ভিতরে ভাবাইলো এখন গান গাওয়ালো। করিতেছে বিরাজ। মানুষ ধর মানুষ ভজ, শুনবলি রে পাগল মন। মানুষ কি আর এমনি বটে, যার চরণে জগৎ লোটে। এই না পঞ্চভূতের ঘটে, খেলিতেছে নিরঞ্জন। 14 তালার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। 14 তালার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। লাইলি আর মজনু দেওয়ান সুখেই করেছে আসন। লাইলি আর মজনু দেওয়ান সুখেই করেছে আসন। মানুষ ধরো মানুষ ভজ, শুনবলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ, শুনবলি রে পাগল মন। দুই ধারে দুই কঠোরা, হায়াত মুত মাঝখানে ভরা। সময় থাকতে করে তরা, নিকটেতে কাল সময়। সোনার পুরি আন্দার করে, যেদিন পাখি যাবে উড়ে। সোনার পুরি আন্দার করে, যেদিন পাখি যাবে উড়ে। শূন্য খাঁচা থাকবে পরে, কে করবে আর তার যতন। শূন্য খাঁচা থাকবে পরে, কে করবে আর তার যতন। মানুষ ধরো মানুষ ভজ, শুনবলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ, শুনবলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ, শুনবলি রে পাগল মন। আমাদের ভাবের গায়কের গান শেষ হইলো এতক্ষণে। ওনার আবার মাঝে মাঝে ভাব আসে, সমুদ্র দেখে ভাব উথাল পাথাল করে মাঝে মধ্যে। কি ভাব!